नमस्कार। WBCS परीक्षार सम्पूर्ण प्रस्तुतिर जन्नो तुम्हरा ए चैनल टीके कंटिन्यूअसलि फॉलो करते पारो। एखाने क्लासेर साथे साथे प्रतिदिन स्टाडी मैटेरियलो प्रोवाइड करा हय। स्टाडी मैटेरियल पावार जन्नो टेलिग्राम चैनलेर लिंक देवा आछे डेस्क्रिप्शने, सेटा तुम्हरा जयन करे नाओ। आजके आमरा इंग्लिशेर क्लास स्टार्ट करछि। WBCS प्रिलिम्सेर जन्नो जे इंग्लिशगुलो आसे, जे इंग्लिश जे पोर्शन थेके आसे सेगुलो आमरा देखे नेब। तो आज के सेक्शन डिसकस करब से वन वार्ड सबस्टिट्यूट, बांगल् जेटे बोली एक कथाय प्रकाश। एक कथाय प्रकाश हमें जेटे बांगल् बोली माने कि वार्डे समष्टि देवा थाकबे, एक फ्रेज देवा थाकबे, सेटाके एकटा कथाय एकटा शब्दते परिणत करते हबे। जेरकम फार्स्ट एक्साम्पल एखाने देखते पाच्छो, फार्स्ट क्वेश्चन आमादेर एक नम्बर, द एक्ट अफ टकिंग टू वन सेल्फ, निजेर साथे कथा बलाके कि बला हय। तो ये देखते पाच एक दुई तीन चार पाँच छ छा वार्ड छो कई फ्रेजर मध्य, बाट ये तुम्हें जिज्ञेस ये एक वार्डे परिणत करते हैं। तो वार्ड जेटा जे एटे सबस्टिट्यूट कर पुरो लाइनटा के पुरो फ्रेजटा के सबस्टिट्यूट कर एक वार्ड, सेटाई है वन वार्ड सबस्टिट्यूट। तो गोटा फ्रेजर एक सबस्टिट्यूट वार्ड क्यी होते पारे? तुम्हारा जदि आगे तुम्हारे प्रिपरेशन थे तुम्हारा गेस करो, तुम्हें एकटू टाइम देव दो सेकेंड तारपरे आंसरटा बोलबो। तो द एक्ट अफ टकिंग टू वन सेल्फ कि हबे आंसर, निजेर साथे कथा बला आंसर हबे, देखे नाओ तोमरा सलिलोकी, सलिलोकी आंसर हबे। निजेर साथे कथा बलाके सलिलोकी बोले। सलिलोकी इज अ स्पीच इन अ प्ले इन हुईच एन एक्टर और एक्ट्रेस स्पीक्स टू हिमसेल्फ और हरसेल्फ एंड टू अडियंस रेदार दैन टू अनदार एक्टर। तो सलिलोकी माने निजेर साथे कथा बला, कोनो नाटके आमरा देखते पाई निजेर साथे কোনো যে ক্যারেক্টাররা আছে নিজেদের সাথেই কথা বলছে মনে মনে বা অডিয়েন্সদের শুনিয়ে নিয়ে বলছে, বাট কারোর সাথে সেখানে কথা বলছে না পরস্পরের মধ্যে। তো সেটা হচ্ছে সলিলোকি। এবং এটার আরেকটা সিনোনিম হতে পারে মনোলগ। মনোলগ আর সলিলোকি অনেকটাই একই রকম। ওকে, নেক্সট ওয়ান ওয়াজ সাবস্টিটিউট কোয়েশ্চেন নাম্বার টু দেখে নেব। এ লাভার অফ ম্যানকাইন্ড, পুরো মনুষ্য প্রজাতিকে যে ভালোবাসে তাকে কি বলা হয়? আই হোপ এটা তোমরা পারবে। ए लवर अफ मैनकाइंड, अटेम्प्ट करो। ओके, आंसर की हबे? आंसर हबे अल्ट्रुइस्ट बा फिलान्थ्रोपिस्ट। अल्ट्रुइस्ट बा फिलान्थ्रोपिस्ट ए दुटोरी माने होच्छे ए लवर अफ मैनकाइंड, जे मनुष्य प्रजाति के भालोबाशे, सबकिछुकेई भालोबाशे। तो हू सिक्स टू प्रमोट द वेलफेयर अफ आदार्स, जे सबसमय अन्येर भालोर कथा चिंता करे ताके अल्ट्रुइस्ट बा फिलान्थ्रोपिस्ट बोली आमरा। मानव मित्र, लोकहितैषी, विश्वप्रेमिक। नेक्स्ट क्वेश्चन आमरा चले जाब, हु डज नॉट टेक एनी इंटॉक्सिकेटिंग ड्रिंक्स। सो एखाने एकटा फ्रेज देखते पाच्छो, ग्रुप अफ वार्डस देखते पाच्छो, एटाके वन वार्डे सबस्टिट्यूट करते हबे। वन वार्ड सबस्टिट्यूट मीन्स एक कथाय प्रकाश करते हबे। तो एकजन पर्सन जे कोनो दिन कोनो इंटॉक्सिकेटिंग ड्रिंक्स नेय ना, इंटॉक्सिकेटिंग मीन्स जेगुलोते इंटॉक्सिकेशन थाके माने विष जातीय पदार्थ थाके। तो एकजन मानुष जे कोनो दिन इंटॉक्सिकेटिंग ड्रिंक्स नेय ना ताके कि बला हय? এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে সবগুলোই কোয়েশ্চেন এসেছে এবং আসতেই থাকে, খুব কমন এই ধরনের এক কথায় প্রকাশগুলো। তো এগুলো খুব ইম্পর্টেন্ট জানা, এগুলো ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু আসে। এটার অ্যান্সার হবে টিটোটলার। টিটোটলার মিন্স মদ্যাদি পান করিয়া পান করা হতে যে বিরত থাকে তাকে বলা হয় টিটোটলার। মানে ওয়ান হু ডাজ নট বলা হয়েছে, হু ডাজ নট টেক এনি ইন্টক্সিকেটিং ড্রিঙ্কস বা মদজাতীয় পদার্থ যে গ্রহণ করে না তাকে বলা হয় টিটোটলার। নেক্সট অপশন দেখব, ওয়ান হু হ্যাজ এ লং এক্সপিরিয়েন্স অফ এনি অকুপেশন। তো কোনো জিনিসে পাকা, আমরা বলি না সে অনেক দিন ধরে এটা শিখতে শিখতে পেকে গেছে, বা অনেক কোনো জিনিসে খুব এক্সপিরিয়েন্সড কেউ যদি হয় কোনো জিনিসে কোনো অকুপেশনে, তখন তাকে কি বলা হবে? ওয়ান হু হ্যাজ এ লং এক্সপিরিয়েন্স অফ এনি অকুপেশন অর এনি প্রফেশন, দেন কী হবে অ্যান্সার? অ্যান্সার হবে ভেটেরান। ভেটেরান বা আমরা ভেটেরান বলি, ভেটেরান মানে দীর্ঘকালের অভিজ্ঞ, অনেক দিন ধরে যে অভিজ্ঞ হয়ে গেছে কোনো জিনিসে তাকে আমরা বলবো ভেটেরান। ঠিক আছে, খুব ইজি এগুলো এবং খুব কমন। তোমরা এগুলো কিন্তু নিজেদের লেখার মধ্যে এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারো। টিটোটলার তো একটু আনকমন হয়ে গেল, লাইক ফিলান্থ্রোপিস, অল্ট্রু, সলিলোকি অ্যান্ড স্পেশালি ভেটেরান, কেউ অভিজ্ঞ থাকলে তাকে ভেটেরান বললে, এই জিনিসগুলো একটু রাইটিং ইম্প্রুভ করার জন্য ইউজ করতে পারো। অ্যান অ্যাক্ট অফ স্পিকিং এগেনস্ট রিলিজিয়ান, তো রিলিজিয়ান বা ধর্মের বিরুদ্ধে বলাকে কি বলা হয়? অ্যান অ্যাক্ট অফ স্পিকিং এগেনস্ট রিলিজিয়ান, রিলিজিয়ান ধর্মের এগেনস্টে স্পিক করা অ্যাক্টকে কি বলবো আমরা? কি হবে অ্যান্সার? অ্যাটেম্প্ট করো তোমরা।
সো অ্যান্সার হবে ব্ল্যাসফেমি, এটাকে বলা হয় ব্ল্যাসফেমি বা ধর্মনিন্দা, ব্ল্যাসফেমি বা ধর্মনিন্দা বলা হয় অ্যান অ্যাক্ট অফ স্পিকিং এগেনস্ট রিলিজিয়ান, দ্য অ্যাকশন অর অফেন্স অফ স্পিকিং স্যাক্রিলেজিয়াসলি অ্যাবাউট গড অর স্যাক্রেড থিংস, প্রোফেন টক, প্রোফেন মানে খারাপ, স্যাক্রিলেজিয়াসলি মানে খারাপভাবে, ঠিক আছে? তো একটা অ্যাকশন বা অফেন্স যেটাকে যেটা স্পিক স্যাক্রিলেজিয়াসলি অ্যাবাউট গড, গডের বিরুদ্ধে খুব খারাপভাবে কোনো কথা বলা গড সম্পর্কে বা ভগবানের সাথে রিলেটেড কোনো স্যাক্রেড থিংস, কোনো পবিত্র জিনিস সম্পর্কে কোনো খারাপ, যদি প্রোফেন মিন্সও খারাপ, খারাপ যদি কিছু বলা হয় সেটাকে বলা হয় ব্ল্যাসফেমি, সেটাকে আমরা বলবো ব্ল্যাসফেমি বা ধর্মনিন্দা। নেক্সট, ইনক্যাপেবল অফ বিইং রিড, ইনক্যাপেবল মানে পারা যায় না, বিং রিড মানে যেটা পড়ার যোগ্য নয়, যেটা পড়া যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, পড়তে পারা যাচ্ছে না, ইনক্যাপেবল অফ বিং রিড। কী হবে অ্যাটেম্প্ট করো তোমরা, অ্যান্সার হবে ইললেজিবল, অ্যান্সার হবে ইললেজিবল, যেটা অস্পষ্ট, দুষ্পাঠ্য, যেটা পড়া যাচ্ছে না, যেটা বোঝা যাচ্ছে না, সেটাই হবে ইললেজিবল। এটা প্রথমের টাই, পরের দুটো এল, ইললেজিবল মানে অস্পষ্ট বা দুষ্পাঠ্য। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে আসবো, ওয়ান হু নোজ অল অর নোয়িং এভরিথিং, যে সব কিছুই জানে, ঠিক আছে? একজন যে সব কিছুই জানে তাকে আমরা কি বলবো, এটাও খুব ইজি ছিল, অ্যান্সার করো তোমরা। তোমরা কিন্তু এই দেখতে দেখতে কমেন্ট সেকশনে অ্যান্সারও করতে পারবে, ঠিক আছে? ইচ্ছে হলে তোমাদেরই প্র্যাকটিস বাড়বে, স্পেলিং তোমাদের ইম্প্রুভ হবে। ওকে, অ্যান্সার হবে অমনিসিয়েন্ট, অমনিসিয়েন্ট, ঠিক আছে? অমনিসিয়েন্ট মিন্স যে সব কিছুই জানে তাকে আমরা বলি অমনিসিয়েন্ট, মানে সর্বজ্ঞ, সর্বদর্শী, অগাধ পাণ্ডিত্যের অধিকারী, এই জিনিসগুলো বাংলায় তোমরা বলতে পারো অমনিসিয়েন্টকে। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব, আ সেকশন অর স্পিচ অ্যাট দ্য এন্ড অফ আ বুক অর প্লে দ্যাট সার্ভস অ্যাজ এ কমেন্ট অন অর এ কনক্লুশন টু হোয়াট হ্যাজ হ্যাপেন্ড। তো একটা সেকশন বা স্পিচ যেটা যে কোনো বইয়ের শেষে থাকে বা নাটকের শেষে থাকে বা কোনো লেখার শেষে একটা কমেন্ট আকারে থাকে বা একটা কনক্লুশন আকারে থাকে যেটা হয়ে গেছে, তার উপর একটা কনক্লুশন দেওয়া থাকে, সেটাকে আমরা শর্টে কি বলবো, শর্টে কি বলবো আমরা এত বড় একটা জিনিসটাকে, সেটাকে আমরা কনক্লুশন, সেটাকে কত কনক্লুশন আমরা বলি অনেক সময়। আরেকটা কিন্তু ওয়ার্ড আছে কনক্লুশনেরই সিনোনিম হিসাবে, যেটা আমরা ইউজ করি কোনো একটা বইয়ের লাস্টে বা প্লের লাস্টে একটা খুব সুন্দর করে লেখা থাকে, সেটাকে আমরা লিটারেরি ভাষায় কি বলি, এপিলগ, সেটাকে আমরা লিটারেরি ভাষায় বলি, সাহিত্যের ভাষায় বলি এপিলগ, উপসংহার, উপসংহারকে আমরা সাহিত্যিক ভাষায় এপিলগ বলি এবং চলতি কথায় কনক্লুশন বলি। ওকে, নেক্সট আমাদের পয়েন্ট আজকের, ওয়ান ওয়ার সাবস্টিটিউট আর রেসিডেন্ট ফর নান, আর রেসিডেন্ট ফর নান মানে নান মিন সন্ন্যাসিনী, সন্ন্যাসিনী, তো সন্ন্যাসিনীদের যে থাকার জায়গা সেটাকে কি বলা হবে বলো, কি অ্যান্সার হবে, কেউ ভুল করবে না। ওকে, অ্যান্সার হবে কনভেন্ট, কনভেন্ট, আমরা কনভেন্ট স্কুল পড়েছি, বাট কনভেন্টে যদি ওয়ার্ডটার মানে বলা যায় তাহলে অ্যাকচুয়ালি এটার না, এটার মানে মঠ বা বিহার, বাট কনভেন্ট কিন্তু অ্যাকচুয়ালি ইউজ হয়, ঠিক আছে, এ রেসিডেন্ট ফর নান। সো সন্ন্যাসিনীদের বাড়ি বোঝাতে, সন্ন্যাসিনীদের থাকার জায়গা বোঝাতে কনভেন্ট ইউজ করা হয়। আর কনভেন্ট ইজ এ বিল্ডিং ইন হুইচ এ কমিউনিটি অফ নানস লিভ, কনভেন্ট এরকম একটা বিল্ডিং যেখানে নানসদের বা সন্ন্যাসিনীদের কমিউনিটি বাস করে, সন্ন্যাসিনীদের সঙ্গ, এই জন্য এটাকে বলা হয়, ঠিক আছে? নেক্সট দেখো, আর ডিসিশন মেড বাই পাবলিক ভোটিং, তো কোনো একটা ডিসিশন বা কোনো একটা বিচার, তাই না, কোনো একটা ডিসিশন বা আইডিয়া, ঠিক আছে, কোনো একটা ডিসিশন যেটা মেড বাই পাবলিক ভোটিং, পাবলিকের ভোটের দ্বারা সেই ডিসিশন নেওয়া হয়, ঠিক আছে, সেই ডিসিশনটা পাবলিকের ভোটের দ্বারা নেওয়া হয়, সেটাকে এক কথায় কি বলবো, সেটাকে একটা ওয়ার্ডে যদি এক্সপ্রেস করতে হয় কি বলবো, অ্যাটেম্প্ট করে তোমরা, পাবলিক ভোটিংয়ের দ্বারা। তোমরা কনস্টিটিউশনে পড়তে গিয়ে পড়েছো যে বিভিন্ন কোনো জায়গায় যদি সেই জায়গাটা কোনো দেশে থাকবে কি না, ইন্ডিয়ার সাথে যোগ দিবে কি না, তার জন্য ওই পার্টিকুলার জায়গায় একটা প্রসেস করানো হয়েছিল ভোটিংয়ে, সেই ভোটিংটাকে কি বলা হয়, যেটা পাবলিক ভোটিংয়ের দ্বারা সেই ডিসিশনটা নেওয়া হয় সেটাকে বলবো আমরা প্লেবিসাইট, প্লেবিসাইট বলে। দ্য ডাইরেক্ট ভোট অফ অল দ্য মেম্বার্স অফ অ্যান ইলেক্টোরেট অন অ্যান ইম্পর্টেন্ট পাবলিক কোয়েশ্চেন সাচ অ্যাজ চেঞ্জ ইন কনস্টিটিউশন, তো কোনো একটা ইম্পর্টেন্ট পাবলিক কোয়েশ্চেনে যদি সেখানকার প্রত্যেকটা মানুষের কোনো রায় নেওয়া হয় ভোটিংয়ের মাধ্যমে, তখন সেটাকে বলা হয় প্লেবিসাইট। এটা কিন্তু আমাদের রিপ্রেজেন্টেটিভ চোনার জন্য করা হয় না, এটা কোনো একটা জিনিসের উপর রায় নেওয়ার জন্য কিন্তু প্লেবিসাইট করানো হয়, ঠিক আছে, এটা মাথায় রাখবে। কোনো একটা জিনিসের সবার নাগরিকদের মন্তব্য যখন জানতে চাওয়া হয় তখন তাকে বলা হয় প্লেবিসাইট। তো ভোটিং কিন্তু আলাদা, ভোটিং যখন আমরা তো ইলেকশনের মাধ্যমে তখন আমরা ভোট করি ক্যান্ডিডেটদের, রিপ্রেজেন্টেটিভদের, বাট এই প্লেবিসাইটটা হয় কোনো একটা ইস্যুর উপরে, সেটা হচ্ছে প্লেবিসাইট। নেক্সট
গভর্নমেন্ট রান বাই অফিসিয়ালস, তো অফিসিয়ালসদের যারা, অফিসিয়ালস মানে যারা অফিসে কার্যরত আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় বা বিভিন্ন অফিসিয়ালস যারা আছে, তাদের দ্বারা যদি কোনো গভর্নমেন্ট রান করা হয় তখন সেই গভর্নমেন্টকে কি বলা হয়, ঠিক আছে? কি হবে অ্যাটেম্প্ট করো, অ্যান্সার হবে বিউরোক্রেসি। বিউরোক্রেসি নামটা অনেক শুনেছো, তো এটার মানেই হচ্ছে যখন অফিসিয়ালসরা গভর্নমেন্ট চালাবে তখন আমরা বলবো বিউরোক্রেসি। ওই জন্য সিভিল সার্ভিস যারা থাকে, সিভিল সার্ভেন্ট, তাদেরকে বিউরোক্র্যাটও বলা হয়, কারণ তারা হচ্ছে গভর্নমেন্ট অফিসিয়ালস, তাই না? নেক্সট, মানে এই বিউরোক্রেসিকেই আর কি বলা হয়, আ সিস্টেম অফ গভর্নমেন্ট ইন হুইচ মোস্ট অফ দ্য ইম্পর্টেন্ট ডিসিশন আর টেকেন বাই স্টেট অফিসিয়াল রেদার দ্যান দ্য ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ। তাহলে এটার ডিফারেন্সটা আমি বুঝতে পারছি যে বিউরোক্রেসিতে কি হয়, আই মিন ডেমোক্রেসিতে যখন ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ বেশিরভাগ ডিসিশন নেয়, কিন্তু বিউরোক্রেসি যেখানে থাকে, ডেমোক্রেসি না বিউরোক্রেসি যেখানে থাকে সেখানে কিন্তু ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ থেকেও বেশি ক্ষমতা থাকে স্টেট অফিসিয়ালসদের। যারা স্টেটে অফিসিয়াল হিসাবে চাকরি করে, কাজ করে, তাদের কিন্তু বেশি ক্ষমতা থাকে ডিসিশন মেকিংয়ে, গুরুত্বপূর্ণ ডিসিশন মেকিংয়ে গভর্নমেন্টের, তখন সেই গভর্নমেন্টকে বলা হয় বিউরোক্রেসি, ঠিক আছে? তো আজকে এই কটাই ছিল, আজকে আমাদের ফার্স্ট ক্লাস ছিল। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, এবং সাজেশন থাকলে সেটাও জানাতে পারো। অল দি বেস্ট।